কালিয়াচকের পর এবারে মালদা শহরে বোমা বিস্ফোরণের ঘটনায় চাঞ্চল্য জেলা জুড়ে। আর এই ঘটনা ঘিরে শুরু রাজনৈতিক চর্চা। তৃণমূলকে কটাক্ষ বিজেপির। ঘটনা প্রসঙ্গে জেলা বিজেপির সাধারণ সম্পাদক অম্লান ভদ্রী বলেন, আগে এই ধরনের ঘটনা কালিয়াচকে ঘটত, কিন্তু এবারে খোদ জেলা সদর ইংরেজবাজারের বুকে বোমা বিস্ফোরণ হচ্ছে। দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে, যেখানে বোমা বিস্ফোরণ হয়েছে সেখান দিয়ে প্রত্যেকদিন প্রায় 70 থেকে 80টি ট্রেন যায়। ট্রেন চলাকালীন যদি এই বোমা বিস্ফোরণ হতো তাহলে আরো বড় দুর্ঘটনা ঘটত। কিছুদিন ধরে তৃণমূল বলছে যে নভেম্বর থেকে বিরোধীদের রাজনীতি করতে দেবে না। আমাদের মনে হচ্ছে বিভিন্ন জায়গায় তৃণমূল দুষ্কৃতীদের দিয়ে এই বোমা তৈরি করাচ্ছে এবং মজুদ করছে। আমরা এতদিন দেখতাম যে কালিয়াচকে এরকম ঘটনা ঘটে, কিন্তু খোদ ইংলিশ বাজারের বুকে এই বোমের ঘটনা, যেখানে বোম মজুদ করা হচ্ছে আর সেই বোম ফেটে বাচ্চারা মারা যাচ্ছে। এবং সবচেয়ে আরো দুর্ভাগ্যজনক বিষয় যে যেখানে বোমটা বাস্ট হয়েছে সেখান দিয়ে প্রতিদিন প্রায় 70-80টি ট্রেন যায়। যদি ট্রেন চলাকালে যদি এই বোমটা বিস্ফোরণ হতো তাহলে আরো বড় দুর্ঘটনা এখানে ঘটতো। আমরা দেখলাম কিছুদিন ধরে যে তৃণমূল বলছে নভেম্বর থেকে তারা বিরোধীদের আর রাজনীতি করতে দেবে না জেলায়। এবং আমাদের এটাই মনে হচ্ছে যে বিভিন্ন জায়গায় এই তৃণমূলের নেতৃত্বরাই বিভিন্ন জায়গায় এই বোম দুষ্কৃতীদের দিয়ে তৈরি করাচ্ছে, মজুদ করছে এবং সেগুলো তারা পরবর্তীতে কাজে লাগাবে। এদিকে ঘটনা প্রসঙ্গে সেই এলাকার স্থানীয় কাউন্সিলর সুজিত সাহা বলেন, ইতিমধ্যে পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। আমি পুলিশকে বলেছি, আপনারা আপনাদের তদন্ত করুন এবং রং না দেখে যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের তুলুন। বল ভেবে একটা কিছু নিয়ে খেলা করছিল, সেই মুহূর্তে ওটা বাস্ট করে বাচ্চাটা ইনজিওর হয়েছে। বাচ্চাটা হসপিটালে ভর্তি আছে এবং পুলিশ এটা নিয়ে তদন্ত করছে। আমি পুলিশকে বলেছি, আপনারা আপনাদের তদন্ত করুন এবং রং না দেখে যে থাকবে এর সঙ্গে জড়িত তাদেরকে তুলবে। ঘটনা প্রসঙ্গে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এলাকায় প্রচুর জুয়ার আসর রয়েছে। সন্ধ্যা হলে এলাকায় নেশা উপদ্রবকারীদের আনাগোনা বেড়ে যায়। তারা চান এলাকায় শান্তি শৃঙ্খলা থাকুক। কিছু দেখতে পেলাম না, ঘরে বসে আছি, দেখছি যে কি ভটকাটা ফুটো, ভাবলাম যে কাক মরে গেছে, দেখছি যে কি কাক চিৎকার করছে না, তখনকার দেখছি যে কি অনেক বউ বেটি এদিকে যাচ্ছে। দিয়ে আমি আসলাম, দেখছি যে ডাক্তারের দোকানে তো অনেক দড়ি গিঠি পড়ে আছে, কে বলছে ভটকা আছে, কে বলছে যে কি বোম আছে। এটাই দেখলাম। ওগুলা কিছু বলতে পারবে না, বাচ্চাটাই বলতে পারবে। এর আগে এই ধরনের ঘটনা ঘটে না না। আপনারা আতঙ্কে আছেন? হ্যাঁ, বাচ্চাটা এখন কোথায় পেলো না পেলো বাচ্চাটাই বলতে পারবে। এখন যদি কারো বাড়িতে যদি থাকতো, একজনের জন্য তো 4 জনা মরতো। এখানে রাত হলে কি জুয়া টুয়ার আসর বসে? হ্যাঁ, কি হয়? জুয়া খেলে, পাতা খাবা, কি হয়? জুয়া খেলে তোমার যে কি বলছে রে, কালী পূজা অবধি জুয়া খেলা হয়। ওই জন্য কি বাইরে থেকে লোক আসে এখানে? হ্যাঁ, অনেক পাড়া লোক আসে খেলতে এখানে। আপনার নাম? মিনতি মাহারা। রান্না করছিলাম তখন জাস্ট মানে 11:30টার মতো বাজে। হঠাৎ একটা বিশাল, আমার স্বামী সকাল 6:30টায় চলে যান, উনি দিশারিতেই করেন, সিকিউরিটি ডিপার্টমেন্টে আছেন। তো আমি একটা বিভৎস আওয়াজ শুনলাম। আওয়াজটা শুনে আমি নিজে থমকে গেছি। আমি মিনিট 10 পরে বেরিয়েছি, বেরিয়ে আমি চতুর্দিকে কি হলো দেখছি ওই জায়গাটায় ততক্ষণে বাচ্চাটাকে নিয়ে চলে গেছে। শুনলাম যে বাচ্চাটার হাঁটু, চোখ, মুখ এখানে সব ইনজিওর্ড হয়েছে আর কি। তো মানে খুবই আতঙ্কে তো অবশ্যই আছি। আমরা চাই যে মানে যেগুলো ওই যে বললো আমাদের গৌরী, যেগুলো বললো ওই আর কি, এখানে ওই আড্ডা ফাড্ডা হয়। হ্যাঁ হ্যাঁ, কি চলে? জুয়া টুয়া খেলা হয়? কোথা থেকে আসে? হ্যাঁ হ্যাঁ, কোথা থেকে আসে জানি না বাবা, আমি বলতে পারবো না, কিন্তু হয় আমি একটু থেকে আমার হাজবেন্ড সকালে চলে যায়। প্রতিবাদ করেন? আমি করি, আমি খুব একটা না, আমি এখানে 3.5 বছর হলো এসছি। আর আমি বয়স্ক মানুষ, তো আমার সন্তান নাই। বোমাটা জানি না গো, এইটা তো আমার প্রশ্ন, যে একটা শিশুর হাতে নিশ্চয়ই বোমাটা নিশ্চয়ই বড়দের দ্বারা আগমন বা কাছে। এখন কিভাবে বাচ্চাটা সুস্থ হলে বাচ্চাটাকে জিজ্ঞাসা করলে হয়তো জানা যাবে যে কোথা থেকে পেলো বা কে দিল, তাই না? আপনারা এখন কতটা আতঙ্ক তো বটে, কারণ এই যে শিশু যে কোনো কারোর হতে পারে, আমার সন্তান না থাকলেও এদের তো হতে পারে। অবশ্যই আতঙ্কে আছি। আমরা চাই একটা সুস্থ পরিবেশ থাকুক, এইটা আর কি। আমার নাম শিলা চাকি, স্কুল শিক্ষিকা। এলাকাবাসী অভিযোগ করছে যে ওখানে নাকি খুব জোয়ার আড্ডা ফাড্ডা চলে, এই ধরনের অবৈধ কাজগুলো চলে, যার মধ্যে থেকে এই গন্ডগোলগুলো হচ্ছে আর কি, বোম টোমগুলো আসছে। সেটা পুলিশ দেখবে, পুলিশ নিশ্চয়ই, পুলিশকে এলাকাবাসী বলে থাকলে পুলিশ দেখবে। আমি এই জুয়ার বিরুদ্ধে, মদের ঠেকের বিরুদ্ধে, পাতার বিরুদ্ধে, এগুলোর বিরুদ্ধেই আমি।
Bureau Report, News for Bengal. This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.